শ্বশুর বাড়িতে আমরা মেয়েরা তো কোনো কথা বলতেই পারি না, কিছু বললেই সবার একটাই কথা, আমরা নাকি উকিল হওয়ার চেষ্টা করতেছি। উকিল, আবার কেউ কেউ বলে উকিলের উপর মনে হয় পিএইচডি করে এসেছে। বাপ রে বাপ, তারা বলবে আর আমরা বললেই দোষ। সেই জন্য এখন থেকে আমি ডিসিশন নিয়েছি, আমি এখন থেকে উকিল হব না, বিচারক হব। শ্বশুর বাড়িতে আমি বিচারক হব। বিচারক হয়ে এভাবে বসে বিচারকের মতো বসে থাকবো, যে যা বলবে সেটা শুধু শুনবো, যে যা বলবে শুধু শুনবো, কিচ্ছু বলবো না। বিচারকরা যেমন সহজে রায় দেয় না, সবারটা শুনে শুনে রায় দিতে দিতে 20 বছর, 30 বছর, 40 বছর পার করে,